সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশে ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। বাংলাদেশের প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে ফসল বৈচিত্র্য যেমন বেড়েছে, তেমনি কৃষির যে খাতগুলো রয়েছে এবং উপখাতগুলো রয়েছে, যেমন মৎস্য চাষ, গবাদি পশুপালন, গবাদি পশু মোটা তাজাকরণ, দুধের গাভী পালন, বিভিন্ন পেশার সাথে মানুষ জড়িয়ে পড়েছে। এর ফলে কি হয়েছে যে মানুষ তার দারিদ্র্যকে জয় করতে শিখেছে। আমরা বিগত দিনে দেখেছি যে মানুষ গবাদি পশু পালনের উপর অত ঝুঁকি ছিল না, বাসায় রাখতে হয় বলে রাখছে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে নিম্নবিত্ত মানুষ, মধ্যবিত্ত মানুষ এবং উচ্চবিত্ত যে মানুষগুলো রয়েছে সবাই গবাদি পশুর পালনের সাথে জড়িয়ে পড়েছে। তেমনই একটি খাত হচ্ছে ছাগল পালন। আমাদের বর্তমান বাংলাদেশে দেখা যাচ্ছে ছাগল পালনের উপর বেশ ঝুঁকি সবাই পড়েছে এবং ছাগল পালন অনেক লাভজনক। কিন্তু ছাগল যখন পালন করতে যাচ্ছেন কিন্তু আপনারা বুঝতে পারছেন না যে আসলে কোন ছাগলটা নিয়ে আপনারা খামার শুরু করবেন। মানে এক কথায় আপনারা ইন্ডিয়া থেকে যে ছাগলগুলো আসে সেগুলো নিয়ে খামার শুরু করবেন, না ক্রস জাতের, না বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে। আসলে এই জিনিসটাই আপনারা হতাশার মধ্যে পড়ে যান। তবে আমি আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে একটা কথাই বলি যে আপনারা ক্রস জাতের ছাগল নিয়ে খামার শুরু করেন, কারণ ক্রস জাতের ছাগল নিয়ে খামার শুরু করলে আপনারা অনেক লাভবান হতে পারবেন। তেমনই একটি প্রতিবেদন নিয়ে আজকে আপনাদের মাঝে আসলাম যে নাটোর জেলায় একজন শিক্ষক ক্রস জাতের ছাগল নিয়ে তিনি বছরে একটি ছাগল থেকে 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা আয় করছেন। আমি আজকে আপনাদেরকে তার খামার দেখাবো, তার খামার ব্যবস্থাপনা সম্পর্কে জানাবো এবং তার চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে জানাবো। সুপ্রিয় দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আদব স্যার। আদাব। কেমন আছেন? আছি, ভালোই আছি। আচ্ছা, আপনার নামটা? আমার নাম প্রভাত সরকার। আচ্ছা, আমি শিক্ষকতা পেশার সাথে জড়িত আছি বনপাড়া ডিগ্রি কলেজে। আচ্ছা, বাংলার সহকারী অধ্যাপক। আমার নাটোর বনপাড়ায়। নাটোর বনপাড়াতে বড়াইগ্রাম উপজেলায়। বড়াইগ্রাম উপজেলা। আচ্ছা, এই ছাগল কতদিন ধরে আপনি পালতেছেন? আমি বছর 4 মতো হচ্ছে। 4 বছর হলো? 4 বছর হলো। মানে শখের বসে ছাগল নিয়েছিলেন? শখের বসেই, আর কিছুটা সময়ও থাকে, দেখাশোনা করি। আচ্ছা, হ্যাঁ, শুধু শুধু চুপচাপ বসে থাকা কেমন হয়। এছাড়াও পড়াশোনার জগতেও কিছু বইপত্র পড়াশোনা করি। আচ্ছা, আর যেহেতু গ্রামীণ জীবন অতিবাহিত করছি সেজন্য ছাগলগুলোকে রাখছি। আচ্ছা, কতদিন রাখতে পারবো, পুষতে পারবো, এটা বলা খুব শক্ত। আচ্ছা, আচ্ছা। আর লাভের দিক থেকে বলবো যে একেবারে গাড়ি গাড়ি লাভ তা নয়, তবে যত্ন সহকারে পুষলে এ থেকে ভালো কিছু আশা করা যায়। হ্যাঁ, তবে যত্ন সহকারে পুষতে হবে। আচ্ছা, আপনি তো 4 বছর হলো ছাগল পুষতেছেন, তো আপনার ক্রস জাতের ছাগলগুলো নিয়ে খামার শুরু করা ভালো, না আপনার অরিজিনাল জাত বা ব্ল্যাক বেঙ্গল জাত, কোনটা আপনি প্রেফার করেন বেশি? আমি আমার স্বল্প অভিজ্ঞতায় যেটা বুঝেছি সেটা হচ্ছে ক্রস আমাদের আবহাওয়ার সঙ্গে ক্রস ছাগলগুলোই শুট করে বেশি বেশি। হ্যাঁ, এবং এরা বেশি রোগগ্রস্ত হয় না। আর যারা একেবারে ভারতীয় কিছু ছাগল আছে যাকে ইন্ডিয়ান ছাগল বলে, তোতাপুরি, সিরোহী, হ্যাঁ, এই ছাগলগুলো আমি পুষিনি, এদের সম্পর্কে আমার অভিজ্ঞতা তেমন নেই। তবে আমার বাড়ির পাশে একজন পুষছিল, দেখেছি যে আমাদের আবহাওয়ার সঙ্গে ওরা ম্যাচ হতে বা মানিয়ে নিতে বেশ সময় লাগে। মানে অরিজিনাল যে জাতগুলো মূল যে ইন্ডিয়া থেকে আনা যেগুলো, সেগুলো আমাদের আবহাওয়ার সাথে মানে উপযুক্ত হতে বেশ সময় নেয়। আর এরা এসে আমাদের আবহাওয়ায় সর্দি কাশি এগুলো ভোগ করে আর কি। সর্দি কাশি? হ্যাঁ, সর্দি। আর ছাগলের ব্যাপারে আমি বলবো যে শীতকালটা ছাগলকে অত্যন্ত নিরাপত্তার মধ্যে রাখা উচিত। শীতকালটা? আচ্ছা, রাখলে এরা ভালো থাকে। তারপরও স্রষ্টার একটা ব্যাপার আছে, সবার ভাগ্যের একটা ব্যাপার আছে। সবকিছুই যে সব লোকই সবকিছু থেকেই যে হবে তা না, তবে উত্তম পরিচর্যা করলে সৃষ্টিকর্তা কাউকে ব্যর্থ করেন না। এটাই আমার শেষ কথা। ঠিক আছে, তো আপনি এই 4 বছর হলে ছাগল পুষতেছেন। হ্যাঁ, আপনার মতে যে ক্রস জাতের ছাগল করে নিলে আমাদের বাংলাদেশের এই আবহাওয়াতে শুট করে ভালো? হ্যাঁ, খুব ভালো শুট করে। আচ্ছা, আপনি যখন প্রথম খামার শুরু করেন, প্রথম কোন ছাগলটা নিয়ে শুরু করছেন? আমার প্রথম এই সাদাটা, এটা না? এটা ওর সঙ্গে আরেকটা ছিল। আচ্ছা, এটা তো ক্রস জাতের না স্যার? ক্রস জাতের। এই ছাগলটা আপনি কত দিয়ে কিনছিলেন? এই ছাগলটা আমার কিনা ছিল হচ্ছে 6000 টাকা।
৬,০০০ টাকা দিয়ে কিনছিলেন? কোথা থেকে কিনছিলেন? এটা কিনেছিলাম আমার বাড়ির পাশেই আমাদেরই এক আত্মীয় সম্পর্কের ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের কাছ থেকে কিনছিলেন? হ্যাঁ। এটা ক্রস জাতের? ক্রস জাত। এটা যখন আপনি কিনছিলেন কত বয়স ছিল? এটা বয়স ছিল প্রায় 6 মাসের মতো। 6 মাসের মতো। আপনি নিয়ে আসার পর কতদিন পর ডাকছিল এটা? এটা ওই তার মাস দুয়েক পরেই, তখন ইল হেলথ ছিল তো। আচ্ছা। পরে যখন স্বাস্থ্যটা ফিটনেস এসে গেল তখন ডাকছিল। তখন ডাকছিল। হ্যাঁ। আচ্ছা স্যার, আপনি এইটা ডাকার পরে কয়টা বাচ্চা হয়েছিল ক্রস জাতের? এই ক্রস জাতের বাচ্চা এই পর্যন্ত আমি ওর বাচ্চা প্রথম একটা, আর পরবর্তীতে 5টা বাচ্চা হয়েছে। 5টা বাচ্চা হয়েছিলেন? আচ্ছা স্যার, এর বাচ্চা কি আপনার কাছে আছে এখন? এর বাচ্চা এই যে কালোটা, এই যে কালোটা, তাই না? কালোটা। এটা থেকে আপনার এই এটা ক্রস জাতের ছাগল, এটা থেকে এটা বেড়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছাগল, এটা ক্রস জাতের ছাগল, এটা নিয়ে ছাড় শুরু করছিল। তারপরে এই ছাগল থেকে এই ছাগলটা হয়েছে, হওয়ার পরে স্যার এর থেকে আবার ক্রস এইটা আসছে। এই কালো এই ছাগলটা, আচ্ছা ওর থেকে এটা আসছে, ওইটা থেকে এটা আসছে। হ্যাঁ, এই যে আমার সামনে যেটা, জি স্যার দেখা যাচ্ছে এইটা। স্যার এই যে ছাগল, এটা বাচ্চা হলো, এটা হয়েছে। এটা কয়টা বাচ্চা হয়েছিল স্যার এই ছাগলটা? এটা 2টা হয়েছিল, ওর সঙ্গে পাঁঠা একটা ছিল। আচ্ছা স্যার, পাঁঠাটা আমি বিক্রি করে দিয়েছি 38,000 টাকা। আচ্ছা স্যার, এটা হলো পাঠি বাচ্চা না স্যার? পাঠির বাচ্চা। আচ্ছা, একটু দেখেন সুপ্রিয় দর্শক, আপনারা একটু দেখেন পাঠার বাচ্চাটা আসলে ক্রস জাতের, এগুলো অরিজিনাল না, পাঠির বাচ্চা। এই দেখেন মুখটা দেখেন, এগুলো টিয়া দিয়ে ক্রস করেছে। আমি অবশ্য এই ভিডিওটা মানে শেষে আমি দেখা দিব যে আসলে এই ছাগলগুলো কোন মানে পাঠা দিয়ে বিট করে, আমি সেটাও আপনাদের দেখা দিব, জাস্ট আপনাদের ধারণা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন স্যার, এটা 2টা বাচ্চা হয়েছিল না? হ্যাঁ, 2টো বাচ্চা। স্যার, এর সাথে যে পাঠাটা ছিল কত দিয়ে বিক্রি করছেন স্যার? 38,000 টাকা বিক্রি করছেন। কয় মাস বয়স ছিল এটা? 7 মাসে পড়েছিল। 7 মাসে পড়ছিল। আর এটাও 7 মাস বয়স। এটাও 7 মাস। এটা তো কত দাম বলে গেছিল তখন? 45,000 টাকা পড়ছিল। 45,000 টাকা বলে গেছিল, আপনি বিক্রি করেন নাই। এখন আর বর্তমানে আর চিন্তা ভাবনা নাই বিক্রি করার? বাড়িতে আমি রেখে দেওয়ার চিন্তা ভাবনা। আচ্ছা, এটা রেখে দিবেন? এটা রেখে দেওয়ার চিন্তা ভাবনা আছে এবং রেখে দিয়েছি। আচ্ছা, অলরেডি। ভবিষ্যতে মানব মনের কথাও তো বলা যায় না, কখন কোন জিনিসের প্রতি বিরক্ত আসা বা বুঝতে পারছি না, প্রতিকূলতা অনুকূলতা অনুসারে মানুষ সিদ্ধান্ত নেয়। আমার বেলা ওই একই ঘটনাই ঘটবে। আচ্ছা, যেটা হচ্ছে যে আমি পাচ্ছি শারীরিক সক্ষমতায়, ইচ্ছা, চেষ্টা, হ্যাঁ, সবকিছু মিলিয়ে আমি যতক্ষণ পারবো রাখবার চেষ্টা করছি, করে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি দেখা যাচ্ছে এই ছাগলটাতে শুরু করছেন, এটা থেকে এই বাচ্চাটা হয়েছে, এটার পেটে আবার এই 2টা বাচ্চা হয়েছে। 2টা বাচ্চা যদি আপনি অলরেডি এখন যদি বিক্রি করতেন তাহলে 38,000 আর এটা 45,000, তাহলে হচ্ছে আপনার 40-85,000 থেকে 2,000 টাকা বাদ 83,000 টাকা জোড়া বাচ্চা বিক্রি হয়েছে এটার। কিন্তু আপনি এটা বিক্রি করেননি, শুধু পাঠাটা আপনি বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা স্যার, আপনি খাওয়ান কি কি? আমি খাওয়ানোর মধ্যে কাঁচা পাতা খাওয়াই। সকালবেলা কি দেন? সকালবেলায় 1 মুঠ পাতা দেব। আচ্ছা, তারপরে গমের ভুসি, অ্যাঙ্কার আর আউট কুচি। আচ্ছা, আর এগুলো খাওয়া হলে আমি লবণ মিশ্রিত পানির সঙ্গে লালি দিয়ে একটু পানি খাওয়াই। দুপুরবেলা না, সকালে খাওয়া দেন? হ্যাঁ। আচ্ছা, দুপুরে 1টার দিকে বার করে আবার খাবার দেবো। ওই খড় এগুলো খাওয়া দেবো? হ্যাঁ, ওই জিনিসগুলোই আবার ঘুরিয়ে ফিরিয়ে খেতে দেবো। দিয়ে 3টের দিকে 4টের দিকে আর 1 মুঠ করে দিয়ে পেট ভরে গেলে পানি টানি খাওয়াই, ঘরে তুলে। আচ্ছা আচ্ছা, আপনার বিকালে এই পর্যন্ত খাওয়া শেষ? হ্যাঁ। আচ্ছা, অসুখ বিসুখ আপনি যেহেতু 4 বছর হলো ছাগল পালতেছেন, তো অসুখ বিসুখ সম্পর্কে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ছাগলের ও যেখানে দাঁড়ায় থাকুক, যে ঘরেই থাকুক, রাতে দিনে ওর মাটিতে যেন পাটা না পড়ে। মাটিতে যেন পাটা না পড়ে। আচ্ছা, ও যেন কোনো মাছির উপরে থাকে। সবচেয়ে ভালো উঁচু স্থানে। হ্যাঁ, উঁচু স্থানে এবং মাটির সংস্পর্শে গেলে এর নানান ধরনের অসুখ সৃষ্টি হয়। হ্যাঁ, সেজন্য উঁচু জায়গাতে রাখতে হবে। মাছির উপরে রাখলে সবচেয়ে ভালো হয়। সেটা সামর্থ্য অনুসারে কাঠের মাচাও হতে পারে, কাঠের চকি হতে পারে, বাঁশের বাতা দিয়ে মাচা তৈরি করেও দিতে পারে, সেটা সামর্থ্য অনুসারে। আচ্ছা স্যার, আপনি তো 4 বছর ছাগল পুষতেছেন, এমনিতে রোগ বালাই বলতে আপনি চিকিৎসা কিভাবে দেন? ভ্যাকসিন করেন কি? ভ্যাকসিন আমি খুব বেশি করি না। ভ্যাকসিন করেন না? কিমির ডোজ ঠিক। কিমির ডোজ কতদিন পর দিতে হয়? কিমির ডোজ প্রেগনেন্ট থাকলে পরে কিমির ডোজের ব্যাপারে একটু সজাগ থাকতে হয়। হ্যাঁ, যে কোনো কিমির ডোজ দেওয়া যাবে না। প্রেগন্যান্সি সেভ ওষুধ কিমির ডোজ আছে? হ্যাঁ, সেগুলো দেওয়া যাবে। তবে আমি মনে করি যে মাছের উপরে যদি ওকে লালন পালন করা হয় তাহলে কৃমির
মতে যে এই যে উঁচু জায়গাটা, তাই না, এই উঁচু জায়গাটার উপর ছাগল রাখলে কৃমির উপদ্রবটা কম হয়, অসুখ বিসুখ সব রকম অসুখই কম হয়, সব রকম অসুখ কম হয়। আচ্ছা আচ্ছা, এইভাবে আপনি করতেছেন? এইভাবে। এটা আমার নিজস্ব ভাবে আমি অভিজ্ঞতা দিয়ে গভীরভাবে ভেবে ওদের উপর পর্যবেক্ষণ করে দেখেছি যে এতে করে ও অসুখটা তেমন হয় না। আচ্ছা, আপনার ওষুধ বেশি, মানে ওষুধও কম লাগে আপনার ছাগলের? হ্যাঁ, ওষুধও কম লাগে। আচ্ছা আচ্ছা। আমি অবশ্য অ্যানোরা ট্যাবলেটটা জিঙ্ক, ওটা অ্যানোরা না? অ্যানোরা জিঙ্ক না, এটা ভিটামিন খুব সম্ভবত। তবে গবাদি পশুর ভেটেরিনারি যে ওষুধগুলো, এই ওষুধগুলো ব্যবহারের ক্ষেত্রে একটু সজাগ হয়ে ব্যবহার করা দরকার। আমি ওষুধ অ্যানোরাটা, ভিটামিনটাই ব্যবহার করি। যখন দেখি খাদ্যের রুচির কমতি ঘটে গেল, তখন এটাই আমি খাওয়াই। খাওয়ালে আসলে তো মূলত কৃমি তাকে শোষণ করে, আর ভিটামিন দিয়ে সেটা পূরণ করতে হয়। ও আচ্ছা, নরমাল একটা হিসাব, একজন খাচ্ছে একজন দেওয়াচ্ছে, অতি সাধারণ একটা ব্যাপার। আমি আসলে অনেক খামার ঘুরছি, অনেক জায়গায় দেখছি যে আপনি যে অ্যানোরা ট্যাবলেটের কথা বললেন, এটা খাসি ছাগলে ব্যবহার করে, যার কারণে খাসি ছাগল অনেক মোটা হয়, খাওয়া দাওয়া একটু বেশি হয়। না, খাসি বা মা ছাগল, মা ছাগি তো বাচ্চা দেয়, ফলে ওর শরীরে ক্ষয়টা বেশি। আচ্ছা, এই জন্য ওর খাদ্য দ্রব্যটা একটু সজাগ ভাবে ইয়ে করা উচিত, দিতে হয়। হ্যাঁ, দিতে হয়, দেওয়া উচিত। আচ্ছা স্যার, আমি এখন আপনার কাছে ছোট্ট একটা প্রশ্ন করবো যে আসলে নতুন যে খামারিগুলো বাংলাদেশে প্রতিনিয়ত তৈরি হচ্ছে, বেকার ভাইরা, তো এরা যদি ছাগল শুরু করতে চায়, তো আপনার মতে, আপনার দৃষ্টিকোণ থেকে, আপনি যে 4 বছর ছাগল পুষতেছেন, তো আপনার দৃষ্টিকোণ থেকে তারা কোন ছাগলটা নিলে মানে লাভবান হতে পারবে, জাস্ট এতটুকু একটু বলেন। আমি মনে করি কি, তারা খুব বেশি দামের ছাগল আগে কিনে নিয়ে কোন ছাগল ফার্ম তৈরি করা, এটাতে হুড়মুড় করে ঢোকা, এটা ঠিক না। আগে অন্তত একটা বছর তার সামর্থ্য অনুসারে নিজে কিছু অভিজ্ঞতা অর্জনের জন্য কম দামের ছাগল দিয়ে শুরু করে একটা বছর পার করে ছাগলদের স্বভাব, ছাগলদের খাদ্য অভ্যাস, ছাগলদের থাকবার যে ওরা কি জায়গায় থাকতে পছন্দ করে, কোনটা ওদের জন্য খুব ওরা পছন্দনীয় ক্ষেত্রগুলো, এটা আমাদের যারা পুষবে, মালিক হোক আর খামারি হোক, যেই হোক, যে ব্যক্তিটি পুষবে তার কিছু অভিজ্ঞতা অর্জন করার দরকার আছে। তাই বলবো যে খুব দামি দামি ছাগল কিনে নিয়ে সে আরম্ভ করলে পারে, অনেক সময় দেখা যাবে ওষুধ প্রয়োগের ক্ষেত্রে, তারপরে তার আচার আচরণ গুলো পর্যবেক্ষণের ক্ষেত্রে ত্রুটি ঘটতে পারে। হ্যাঁ, তবে এক মনে যদি কাজ করা যায়, ওদের মূল্য দিতে হবে। ওদের প্রাণ আছে, ওদের জীবন আছে। ওই জীবনকে আমি টাকা প্রচুর পাবো আগে না, আগে হচ্ছে ওদেরকে বাঁচানো, ওদেরকে সুস্থ রাখা। এর জন্য মনোযোগী হয়ে কাজ করতে হবে। আচ্ছা স্যার, মনোযোগের কোনো বিকল্প নেই না, কারণ আমি টাকা পাবো মেলা এই প্রত্যাশায় নয়। আগে ওদেরকে বাঁচাবো, ওদেরকে ভালো করব, ওদের উন্নতি করব, তাহলে টাকা আপনি কোন সময় এসে জুটে যাবে বলার, হ্যাঁ, সেটা সস্তায় সে সুযোগ করে দেবেন। জি স্যার, এটা আমি মনে করি। আচ্ছা, তাহলে আপনার মতে ক্রস জাতের ছাগলগুলো নিয়ে শুরু করে ভালো। আচ্ছা স্যার, অনেক কম কথা হলো, আমার দর্শকদের অনেক সুন্দর কথা, মূল্যবান কথা আপনি বললেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি জাস্ট এই সুপ্রিয় দর্শক, আমি এই ছাগলগুলো আপনাদেরকে দেখালাম। তো এই ছাগলগুলো স্যার, এগুলো তো সব প্রেগনেন্ট না স্যার? এই ছাগলটা কত কিনছেন? এই 3টে ছাগলের মধ্যে এই ছাগলটা রিসেন্ট আমি নিয়েছি। শারীরিক দিক থেকে এখনো কাঠামোটা তৈরি হয়নি, প্রাকৃতিক কারণ, যেহেতু বর্ষা, এই বর্ষাতে ছাগলের শারীরিক উন্নতিটা একটু ধীরে হয়। আচ্ছা, এটা কিনা আমার গত 15 দিনও হয়নি, 15 দিন চলছে। আচ্ছা, নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়ি হাট থেকে স্যার কতদিন ছিলেন এটা? এটা আমি 8,500 টাকা দিয়ে কিনছিলেন স্যার। তাহলে বর্তমানে স্যার এটাও প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট, 3টি মা ছাগলই, মানে 3টি মা ছাগলই প্রেগনেন্ট। আচ্ছা স্যার, এদের প্রজনন দেওয়া হয়েছে। তাহলে সুপ্রিয় দর্শক, আমি আবারও আপনাদের বলছি, স্যার এটাতে শুরু করছিল প্রথমে, এটা থেকে এর বাচ্চা হয়েছে, এর বাচ্চা হওয়ার পরে এর 2টা বাচ্চা হয়েছিল, যা বর্তমানে স্যার 83,000 টাকা বর্তমান বাজার মূল্য। সেই হিসেব করে 38,000 টাকাতে পাঠাটা বিক্রি করে দিয়েছে। আর এখন পাটি ছাগলটা রয়েছে 7 মাস, 7.5 মাস বয়স। এগুলো স্যার এখন এটা বিক্রি করবেন। আসলে দেখেন আপনারা যে কত সুন্দর কোয়ালিটি একটা বাচ্চা আসছে, যে আমি আসলে দেখানোর উদ্দেশ্য যে আসলে ক্রস জাতের ছাগল নিয়ে আমি সবসময় আমার ভিডিওতে বলি যে আপনারা ক্রস জাতের ছাগল নিয়ে আপনারা খামার শুরু করেন। আপনারা ইন্ডিয়ান ছাগলগুলো 40-50,000 টাকা দিয়ে বাচ্চা না কিনে আপনারা দেশি ক্রস জাতের ছাগল নিয়ে বাচ্চা শুরু করেন, মানে খামার শুরু করেন, তাহলে আপনাদের জন্য অনেক বেটার হবে।
তো আপনাদের এই যে খামার দেখালাম, এরপরে আমি এইটা দিয়ে যে মানে বিট করা হয়েছিল যে পাঠা দিয়ে, যে পাঠা বিট করার কারণে এই সুন্দর সুন্দর বাচ্চা বেড়েছে। আমি সেই পাঠার বাসাও যাব, আমি ভিডিওর মধ্যে দিয়ে দিব, অবশ্যই আপনি দেখলেন। স্যার ধন্যবাদ। স্যার ধন্যবাদ আপনাকেও, আপনার যাত্রাপথ শুভ হোক। জি স্যার। এবং যে দর্শক বা যারা এই ছাগল পুষবেন তারা যেন উপকৃত হয়। তবে আমি সবসময় বলবো যে মনোযোগের সঙ্গে একনিষ্ঠতার সঙ্গে কাজ করলে এই সস্তার পৃথিবীতে মানুষ তার লক্ষ্যে পৌঁছবেই। জি স্যার, এটা আমার বিশ্বাস। জি স্যার, ধন্যবাদ। ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, আপনারা যে পাঠাটি দেখতে পাচ্ছেন এটা টিয়ামুখী পাঠা বলে। তো আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাই। এই যে অনেক কোয়ালিটি ফুল একটি পাঠা। ওই যে আমাদের ফালু চাচা আসতেছে, ফালু চাচারই এটা পাঠা। চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন? হ্যাঁ ভালো আছি চাচা। আমি আপনার এই পাঠা দেখার জন্য আসছি। ওই যে স্যারের বাসায় গেছিলাম, স্যারের বাসার বাচ্চার কোয়ালিটি দেখাইলাম, আসলে যাতে ছাগল নিয়ে খামার করলে উপকার না অপকার, সেজন্য যে ওই ছাগলগুলো যে বিট করা হয়েছে এই পাঠা দিয়ে, সেই জন্য আমার দর্শককে আমি দেখাচ্ছি, দর্শকদের একটু দেখে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে পাঠাটা আসলে টিয়ামুখী পাঠা না চাচা? আচ্ছা, এই পাঠা দিয়ে বিট করা হয়েছিল স্যার, যার কারণে স্যারের ওই দুইটা বাচ্চা বের হয়েছে, একটা পাঠা একটা পাঠি। তা আপনি একটু ভালো করে দেখেন, এটা সেই পাঠা যার বিট করানোর পরে যে দামটা স্যার বলতেছে, স্যার পাঠাটা বিক্রি করছে অনেক দামে। চাচা এই পাঠা বিট করাতে কত টাকা নেন চাচা? ওইটা ঠিক নাই, 500 নেন, 1000 নেন। আচ্ছা, এটা অরিজিনাল টিয়ামুখী পাঠা না চাচা? আচ্ছা চাচা, এই পাঠা কোথা থেকে নিয়ে এসেছিলেন? এটা ওইটা আনিছিলাম বাংলাদেশ, ইন্ডিয়ান মাল তো? ইন্ডিয়ান থেকে সরাসরি আসা, রাজশাহী জেলার পুঠিয়া থানার বানেশ্বর হাট থেকে স্যার মানে কাকা এটা নিচে কিনছিল। তাহলে 500 টাকা করে আপনি নেন, 500 টাকা 1000 টাকা নেন। আচ্ছা চাচা, বাইরে থেকে যদি কেউ পাঠা বিট করাতে আসে, বাইরে থেকে অন্য জেলা থেকে, সাপোজ সিরাজগঞ্জ থেকে আসলো বা ঢাকা থেকে আসলো, তাহলে আপনার ঢাকা থেকে যদি আপনার এখানে আসে, তো ডাক থাকবে অতক্ষণ? কয়দিন ডাক থাকে? আজকে ছাগল ডাকলে কয়দিন ডাক থাকে? 2.5 দিন থাকে। 2.5 দিন ডাক থাকে। তাহলে আজকে ডাকলে 2.5 দিনের মধ্যে আজকে মনে করে ব্যায়াম আছে, পরের দিন মনে করে টাকা দেবে। আচ্ছা, মানে আজকে ডাকলে 2.5 দিন পর্যন্ত ডাক থাকে। তাহলে ঢাকা থেকে দেখা যাচ্ছে আপনার পাঠা যদি কারো পছন্দ হয়, কেউ যদি বিট করাতে আসে সাপোজ, তাহলে 2.5 দিন পর্যন্ত মেয়াদ পাবে। 2.5 দিনের মধ্যে বিট করালে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে 500 থেকে 1000 টাকা নেন। সুপ্রিয় দর্শক, আপনারা আরেকটু দেখেন পাঠাগুলো। আসলে এই জাতগুলো দিয়ে আপনারা ক্রস জাতের ছাগল দিয়ে যদি বিট করান, তাহলে আপনার বাচ্চা 40 থেকে 50,000 টাকা জোড়া নিমেষে বেচতে পারবে না? বেশি বেচা যাবে না চাচা? 40, 50, 60,000 টাকা বিক্রি করতে পারবে। কারণ সারের পাঠা বিক্রি করছে 38,000, বাচ্চাটা 40-45,000 টাকা দাম বলতেছে। এটারই বাচ্চা। আচ্ছা, এটা থেকে বিট করানোর পরে, তো সুপ্রিয় দর্শক, আপনাকে আমি যতটুকু পারি আপনাদের দেখাইলাম। তো আসলে আপনারা কিভাবে ছাগল শুরু করবেন, কি ক্রস জাতের না অরিজিনাল জাতের, আপনারা সেটা নিজেরাই বিবেচনা করবেন। এই যে আরেকটা জিনিস দেখেন, আমি একটা দেখাই চাচা, একটু আসেন। এই যে চাচা এই বাচ্চাটা কিনছে 72,000 টাকা। আচ্ছা, এই বাচ্চাটা চাচা কিনছিল 72,000 টাকা। দাঁত সেটে? না, দাঁত এখনো দাঁতেনি। একটু দেখেন কোয়ালিটি দেখেন। এটা আপনার বাড়ি ওই পাঠাকে বিট করা? ওই যে ব্রিজের ওখানে বাড়ি? আচ্ছা, এই যে পাঠার বাচ্চাটা দেখতেছেন, এটা এখনো বাচ্চা হয়নি, দাঁতে নেই। তো এই যে বাচ্চার কোয়ালিটি, এটা হলো ওই পাঠারই, যে পাঠা আপনাদেরকে দেখালাম। এই যে এই পাঠারই আপনার হলো এই বাচ্চা, এই বাচ্চা হয়েছে। তবে এই বাচ্চার সঙ্গে একটা পাঠি বাচ্চা আছে, পাঠি বাচ্চা আছে। কারণ আপনি এটা 72,000 টাকাতে কিনছেন, আর আমি গতকালকে বাসায় গেছিলাম, ও 45,000 টাকা ভাঙে দিছে ওই বাচ্চাটা। তো 39,500 টাকার মতো দাম হয়েছে ওই পাঠির বাচ্চাটা। তো এই বাচ্চাটা আপনি 72,000 দিয়ে নিয়েছেন ওনার কাছ থেকে। সুপ্রিয় দর্শক, আমি আরো ক্লিয়ার করে দেবো। এই যে বাচ্চাটা দেখলেন, এর একটা সাথেকার একটা পাঠি বাচ্চা আছে, মানে আর বোন। হ্যাঁ, আমি সেই বোনটাকে আপনাদেরকে দেখাবো, যদি আমি রাস্তায় যাওয়ার পথে তাদের বাসায় উঠতে পারি। কালারের ছাগল নিলে ভালো বাচ্চা বের হবে। আপনার কালার হলো মনে করেন এইটার কালার যদি আপনি নিতে পারেন, মানে এই যে এই কালারটা, এই কালারটা, এই কালার, মানে এই কালারের ছাগল নিলে, মানে পাটি ছাগল নিতে হবে। পাটি, হ্যাঁ, নিলে ভালো কালার ছাগল পেয়ে যাবেন, উন্নত মানের পাবেন। এই কালারে নিলে আপনি উন্নত পাবেন। এটা উন্নত মান পাবেন, এটা উন্নত মান পাবেন। তিনটাই মানে উন্নত। এই কালার নিতে হবে। আচ্ছা, এই পাটা যে কালো ছাগল দিয়ে বিট করানো যায়, তাহলে ছাগল কালো ভালো আসে। কিন্তু ছাগল পয়েন্টটা লাগে ভালো। পয়েন্টটা পেটের জায়গাটা, পেটে না, এটা মুখ টুক মনে করেন আর কিছু কাজকর্ম আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারছি, মানে মুখের কাটিং ঠিক থাকতে হবে। মানে দেখছে বড় লম্বা হলো দেশি ছাগল দিলাম, তা তো আসবে না, একটু কাটিং করতে হবে। আপনি একটা ছাগল দেখাইলেন এই গাটপা, হ্যাঁ,
এই ছাগলটা পয়েন্ট বেশি একটা ভালো না, পয়েন্ট বেশি ভালো না। এটা মুখ হলো নাম্বা। হ্যাঁ হ্যাঁ, মুখ নিবেন খাটো, খাটো খাটো মুখে না, এগুলো দলাই নিবেন, নিবেন, আপনার কমপ্লিট হয়ে যাবে। মানে ছোট মুখের নিতে হবে, ছোট মুখ দিবেন। বেশি লম্বা হলে হবে না। আচ্ছা কাকা, ওই যে ব্রিজের উপর যে চাচা, আপনি যে এই ছাগলটা যার বাসা থেকে কিনছেন, এই ছাগল বিট করেছিল কোথা থেকে? এটা আমার এইটাতে, এটাতে বিট করেছিল, এটারই বাচ্চা, এটা এটারই বাচ্চা। তো ওইটা আবার বিট করা নিছে, এটা আবার বিট করে নিছে, দেখলাম সেদিন বিট করে গাবিন আছে এটা। গাবিন আছে, কিন্তু ওইটা কি ছাগল? ওটা ওইটা মনে করেন আপনার এই যমুনা পারে তুতারই করস, ওইটা ওই যে আপনার মিয়তি তোতা নাকি তোতা, এই ধরনের তোতা নাকি? ও, তুতার করস এই ছাগলটা, তোতার ক্রস এই ছাগল। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই কালার পাঠি কিনলে বিট করালে ভালো ছাগল পেয়ে যাবে। এই কালার কিনলে ভালো হবে, ওই কালার কিনলে ভালো হবে। আচ্ছা, এই কালার নিলে ভালো, কালোর মধ্যে যায় না, কালোর মধ্যে যাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটা বা কি জাতের ছাগল? এটা তোতা, কস জাতের না এগুলো? 80% তোতা। আসলে তোতার মধ্যে কিন্তু 3-4 রকম কোয়ালিটি আছে, মেয়াতি তোতা এগুলো আছে। যাক, এটারই বাচ্চা এটা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন যে ফালু চাচা বাসার যে পাঠাটা দেখলাম, কত দিয়ে বিক্রি করছেন? 72,000 নাকি? 72,000 টাকা দিয়ে এই যে এর ভাই বিক্রি হয়েছে, দৌড়াচ্ছে, এর ভাই বিক্রি হয়েছে, মানে এটা পাঠি। তো এটা কত বিক্রি করবেন ভাইয়া? আচ্ছা আচ্ছা, এটা তো দাম দর মোটামুটি হয়ে গেছে, আমি শুনে গেছি। যাক, এটা আপনারা কেউ নক করবেন না আমাকে যে আসলে এই ছাগলটা বিক্রি করবে কিনা। তো এটা দেখতে পাচ্ছেন যে আসলে এটা পাঠির বাচ্চা, আর ওই ফালুসা বাসা ওইটা বিক্রি হয়েছিল আপনার হলো 72,000 টাকায়। তাহলে এটা হলো কস জাতের ছাগল, 80% ছাগল, এরই বাচ্চা হলো এই দুটো বাচ্চা হয়েছে, এটা ভালো আছে। তাহলে দেখা যাচ্ছে আপনার এটা কস জাতের ছাগল, এর এক জোড়া বাচ্চা আপনি বর্তমানে এটা ধরেন বিক্রি হয়ে গেছে, তাহলে 45,000, ওইদিকে 72,000, তাই না? তাহলে 7-4-11, 1,10,000, 2,000 আর 5,000, তাহলে 17,000 টাকা, 1,17,000 টাকা এই এক জোড়া ছাগল ধরেন বিক্রি হয়ে গেছে, বাচ্চার দাম বিক্রি হয়েছে, দুধ খাওয়া অবস্থায়। আচ্ছা, এটা কস জাতের। আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যে ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কস জাতের ছাগল নিয়ে খামার করা ভালো হবে কি বা অরিজিনাল জাতের ছাগল নিয়ে খামার করা ভালো হবে, আপনারা নিজেরাই বিবেচনা করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আরেকটি কথা বলতে চাই যে আজকে আমি ক্যামেরার সামনে প্রথম, আমার ভিডিওটি কেমন লাগলো আমি জানি না, তবে আমার ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আসলে আমার ভিডিওটি কেমন লাগলো। তো আজকে ভিডিও এ পর্যন্তই, আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।